সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব চালতা ফল নিয়ে। চালতার পুষ্টিগুণ: চালতায় ক্যালসিয়াম ও শর্করা বিদ্যমান। ঔষধি গুণ: কচি ফল পেটের গ্যাস, কফ, বাত ও পিত্তনাশক। পাকা ফলের রস চিনি সহ পান করলে সর্দি জ্বর উপশম হয়। এতে আরও রয়েছে প্রতি ১০০ গ্রামে খনিজ পদার্থ ০.৮ গ্রাম, আমিষ ০.৮ গ্রাম, চর্বি ০.২ গ্রাম, শর্করা ১৩.৪ গ্রাম, ক্যালসিয়াম ১৬ মিলিগ্রাম, লৌহ ১.১ মিলিগ্রাম, ভিটামিন সি ৪০ মিলিগ্রাম এবং খাদ্যশক্তি আছে ৫৯ ক্যালোরি। আমার এই তথ্যগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো রকম টাকা পয়সা খরচ হবে না, বরং কোনো না কোনোভাবে উপকৃত হবেন, তাতে সন্দেহ নেই। পরিশেষে আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।